ব্যাস বাই বাই মুন্না, নাও আমরা যাচ্ছি গাড়ি করে থেকেডি। একদম। গুড মর্নিং মুন্নার। আজকে আমাদের মুন্নারের লাস্ট দিন, এখান থেকে বেরিয়ে যাব। আর একজন না ঘুমোচ্ছে। হ্যাঁ, আমি যদি বলি কিছু একটা সাড়া দেখবে কিরকম করে, দেখো। এই বাউ। Hey mama, what happened to your in the hair? Somebody gave you something? Eh? Sharno is sleeping, but Sharno is looking like this. মুন্নারকে বাই বাই বলার মোটামুটি হবে লাস্ট সকাল। কি সুন্দর চারিদিকে একই রকম কালকে যেরকম দেখেছিলে তোমরা, অপূর্ব সুন্দর দৃশ্য। ব্যালকনিতে বসে এই বাইরে এত সুন্দর পাহাড় দেখার মজাই আলাদা, ফাটাফাটি। কি ওমানে তো দেখতে পাওয়া যায় না, ওমানে ধূসর পাহাড়, আর এখানে দেখে খুব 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 ভালো লাগছে। আর ওয়েদার, অপূর্ব ওয়েদার। দেখতেই পাচ্ছ এখন চলছে ওটস বানানো। আমাদের মহারানী, মহারানী না হোটেলের মধ্যে রান্না করছো? কিছু নেই, ইডলি আর খেয়ে উঠতে পারবে না, এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড একদম। এ স্বর্ণ ব্রাশ হয়ে গেল, পুরো মুখে লেগে আছে তো রে, এই দেখ লেগে আছে সব। মোটামুটি হবে রেডি, তাই তো মা? ফুল রেডি, ব্রেকফাস্ট করতে যাচ্ছে তো? চল চল। স্বর্ণ তো দেখলেই কিরকম করলো। এনিওয়ে, আমাদের মুন্নারের স্টে এখনের জন্য ওভার। আমরা বেরিয়ে পড়ছি এখন মুন্নার থেকে, যাচ্ছি হচ্ছে থেকেডি। সো থেকেডি যাওয়ার জন্য, অথবা আমি জানি না প্রোনাউন্সিয়েশন কি, তুমি এগোও না, রাখো আমি আসছি। মা অলরেডি ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, আমরা সব ব্যাগপত্র পাঠিয়েও দিয়েছি। আর এবারে হচ্ছে গাড়িতে মোটামুটি ব্যাগ তোলা হয়ে গেছে কিছুটা, দেখাচ্ছি দাঁড়া। এই হলো আমি এলাম বারান্দায়, আর ওইখানে গাড়ি রাখা আছে, গাড়িতে ব্যাগ তুলে দিয়েছে। তো ফর নাও বাই বাই টু দিস বিউটিফুল ভিউ। অসাম লাগলো, সারাটা দিন রাত্রি খুব মজা করেছি আমরা মুন্নারে। এরপরেতে Shani, your storybook is with me, okay? Should I give you? Enough. Storybook. Okay. Yeah, done. আসো আসো আসো, তুমি আর তোমার ছানা মাঝে, পনির পেছনে আর দই সামনে। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পরে যে রাস্তাটা দিয়ে যাবো, এই যে দেখো ফ্যাক্টরি লেখা আছে, চকলেট ফ্যাক্টরি। এখান থেকেই কালকে আমরা অনেক চকলেট কিনেছি, আর দেখলাম কি করে ওরা চকলেটগুলো বানায়। আচ্ছা, এই যে পাহাড়টা আছে, এই পাহাড়টা হচ্ছে এখানকার সবচেয়ে বড় পাহাড়, এর নাম হচ্ছে আনাইমুদি। এটা আমরা ভূগোলে পড়েছিলাম, ভূগোলে পড়েছিলাম দক্ষিণ ভারতের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম হচ্ছে আনাইমুদি। রাস্তার সামনে থেকে দেখা হয়ে গেল। আজকে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু আবার পুরো বদলে গেছে। আজকে আমি হচ্ছি এখন ফ্রন্ট সিটে, এই যে মায়ের ছানার পনিরকে নিয়ে বসে আছে পিছনের সিটে। আমাকে বললো আজকে তুমি সামনে বসো। হ্যাঁ, সামনে থেকে তোমরা দেখতে আরো বেশি ভালো লাগে সবকিছু, এই জন্য আজকে আমি সামনে বসি। সবাই আমরা এক্সচেঞ্জ করছি সিট, কারণ অনেকগুলো ভালো ভালো সিট আছে, সামনে, মাঝে, পিছনেরটাও খুব ভালো সিট। সবাই যাতে সবকিছু ফেসিলিটিস অ্যাভেলেবেল করতে পারে, সেই জন্য আমরা ঘুরিয়ে ফিরিয়ে বসছি। আমরা রাস্তা দিয়ে যেতে যেতে
একটা জায়গায় রাস্তা বন্ধ বলে কোন পাড়াগায় ঢুকিয়ে দিয়েছে। কারেক্ট। Not that high, like, but we're not that high. Mountain Everest, we're not. মাউন্টেন এভারেস্টে তো আমরা যাইনি স্বর্ণ। মাউন্টেন এভারেস্টের মতো হাই কি করে হয়? রাস্তাটা অসম। আমরা অলরেডি 1800 মিটার উপরে উঠে এসেছি। 1800 মিটার, বাবা রে, প্রচুর তো। হ্যাঁ, পুরো জঙ্গল লাগছে। বাট এখানটা পুরো সবুজ, পাশে এখানটায় পুরো খাল। সবার কেমন মজা হচ্ছে? খুব সুন্দর। তো আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, জানো এই জঙ্গলে নাকি বাঘ দেখতে পাওয়া যায় বলে, তাই না? কটা বাঘ বাইরে এলেই শুধু গেল। এটাও ভালো আইডিয়া দিয়েছে, যদি বাঘ দেখতে হয় রাত্রিবেলা এখানে একা একা হেঁটে বেরো, বাঘ এমনি সামনে চলে আসবে, তারপরে শহীদ হয়ে যাবে। আমরা দাঁড়ালাম একটা জায়গাতে একটু শপিং করার জন্য। সামনে খুব সুন্দর সুন্দর ডাব বিক্রি হচ্ছে। ইউ ওয়ান্ট কোকোনাট? মা এদিকে আসো, দেখো সামনে কি সুন্দর গণেশ, কি বিশাল বড় গণেশের একটা মূর্তি। সামনে আমার ছোট্ট গণেশ বসে ডাবের জল খাচ্ছে। ওরে বাবা, গণেশের সামনে দাঁড়িয়ে ভালো না? বেশ হচ্ছে না। এই মা, তুমি নারকেল খাচ্ছ না কেন? না ডাব খাবে? ডাব খাওয়া হয়ে গেছে। এবার আমি আলটিমেটলি আগেরটা মহারানীকে দিয়ে দিয়েছি। একদম একদম ফাড়াবাড়ি। When the water will finish, na mama? ওহো, কে যে গণেশ বানিয়েছে এখানটা, একটা বড় গণেশ বসে আছে। না শেষ, শ্বাস নেই। আমরা থেকেটি ফাইনালি পৌঁছে গেছি। একদম সুন্দর রোড ছিল জঙ্গলের ভেতর দিয়ে। আর এখন আমরা এসে হচ্ছে এলিফ্যান্ট ক্যাম্প। এখানে এলিফ্যান্ট ক্যাম্পও নাকি খুব বিখ্যাত। তো দেখা যাক পাওয়া যায় কিনা তেনাদের দর্শন পেলে তো ভালোই লাগবে। এখানকার স্পেশালিটি এটা, কেরালার হাতি নাকি খুব বিখ্যাত, গেলে বুঝতে পারা যাবে। টিকিট তো কাটা হয়েছে, এবারে কতক্ষণ লাইনে দাঁড়াতে হয় লেটস সি।
বেশ সুন্দর জিনিস হচ্ছে, সবকটা হাতি না ওখান থেকে আসছে, এসে এখানে পুরো প্যাসেঞ্জার ওঠানামা চলছে, চলে নিয়ে নতুন প্যাসেঞ্জার উঠছে, উঠে এখানে তারা পোজ দিচ্ছে, নিয়ে ফটো তুলছে। তারপর আবার আর একটা মজার ব্যাপার হচ্ছে টাকা দিলে আবার আশীর্বাদও করছে। হ্যাঁ, তারপরে আবার ওরা ওই রাস্তা দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছে, আসছে এখান দিয়ে। নাইস বিজনেস। ওই দেখো টাকা দিলে এরমভাবে আবার আশীর্বাদ করছে। ও এই ব্যাপার। এই যে এদের গায়ের যে ছাপগুলো, এগুলোর জন্যই এরা বিখ্যাত। শোনো, দিস ইজ ওল্ড, দিস ইজ ওল্ড শোনো, লুক, দিস ওয়ান লুকস ওল্ড। তো ফাইনালি হলো আমাদের হাতির পিঠে চড়া। ওরে বাবা রে, হাতির পিঠে চড়া দারুণ ছিল, লাইফে ফার্স্ট টাইম, রিয়েলি নাইস। আর এত সুন্দর ওরা স্টেপস নিয়ে যায় না, ওই মানে যে রিদমটা দারুণ ছিল, দারুণ। একবার বাঁধে এবার ডান দিক, ও যাই হোক, হেলে দুলে স্বর্ণকে আবার ব্লেসিংসও দিয়েছে না, স্বর্ণ মানি দিয়েছে, স্বর্ণ গড ব্লেসিং। ইয়েস, ইটস রিয়েলি হার্ড, আর খুব ভারী না, শুটটা ওর মাথায় রেখেছে। পাকু বলছে কি ভারী। এনিওয়ে খুব ভালো, আমরা ঘুরলাম। এটা আমাদের অনেক দিন ধরে পেন্ডিং ছিল, মুন্নারে হয়নি, 3 ঘন্টা ওয়েটিং। এখানে সব মিলিয়ে 2 ঘন্টা লাগলো, 1 ঘন্টা দাঁড়ানো, টিকিট ফিকিট কাটা, বাকি চড়া যে হাঁটাটা অলমোস্ট 15-20 মিনিট ছিল, সব মিলে 2 ঘন্টায় হয়ে গেল। দ্যাটস ইট। নাও এবার আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। You are in camera. Can you please express how did you like the elephant ride? So nice. And also I thought I would fall down the elephant. Fall down. You thought, right? Because yeah, but the sitting arrangement was very stable, right? Yeah. Anything else you But loved? when it just rocked, I just thought I would fall in that one. And when after a few moments I just found, oh, it could look good.
just saw a dog there. You are talking about elephant and you are watching dog. Oh no, this boy. Finally আমরা লাঞ্চে চলে আসছি। আজকে ইচ্ছা ছিল থালি খাবো, ফাইনালি আমরা থালি নিয়ে বসে পড়েছি। আমিও থালি নিয়ে বসে পড়েছি। বাট ওর থালি আলাদা, কার্ড রাইস অ্যান্ড খিচড়ি। তো আজকে ওর ডিফারেন্ট খাবার, আমাদেরটা ডিফারেন্ট। Thank you. This one. This is very tasty. Can I come in? Please come. Come. Let's surprise. Look, he's so happy with this. Wow. Oh. Good. Come. হোটেল থেকে আমরা ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। এলাম হচ্ছে এখানকার যে ট্র্যাডিশনাল ডান্স সেটা দেখতে, কথাগুলি দেখতে, আর আরেকটা হচ্ছে মার্শাল আর্ট। শুধু যেটা হচ্ছে সব কিছু হোটেলের কাছাকাছি আর একদম 4 মিনিটের হোটেলটা খুবই ছোট তো, সবই কিছু 10 মিনিটের মধ্যে সব পাওয়া যায়। কারেক্ট। ওই যে লোক ঢুকছে অলরেডি, আর কত লোক বাসে করে আসছে, কত করে লোক নামছে আর এই যে ঢুকে যাচ্ছে। যদি আমাদের বুকিং করা ছিল আগে থেকে, ফলে আশা করি সিট নিয়ে অসুবিধা হবে না। Ayo, 6 o'clock we'll go. Thank you. Every Kathakali artist. Thank you.
విక్రమిని పడయాము విక్రమిని పడయ খুব সুন্দর কথাকলি ডান্স দেখে নিয়ে আমরা চলে এসেছি এখন মার্শাল আর্টস দেখতে। স্বর্ণ, ইউ নো হোয়াট ইজ গোইং টু হ্যাপেন ওভার হিয়ার? I know they will do fighting here. I watched one movie like this. দে উইল বি ফাইটিং। এটা খুব সুন্দর একটা জায়গা, গ্যালারি মতন। আমরা সবাই বসে পড়েছি এখানে। They will keep fire there. Fire, yes, there are some candles actually. I did not expect that. Let's see how it goes. Years on the performance. And master British company. Oh, And let us go. Fight the clubs to a big nation. Master British company. Come on, let's go up to national. Let's make this go. Get ready to fight. Get ready to fight. Dance fight. Dance fight. Years and great performance. Years and great performance. The Nash and Super. Come on, dance to the master British company. Years and fairness. Years and fairness performance. The master. Years and adorable. Handbook. The handbook by Nash Kaplan is controlling the body with the hands. And let's go. Very close to Nash Kaplan for the handbook. The big puzzle. Nash Kaplan is going to jam on for puzzle. Let's go. Very close to Nash Kaplan. And we need let us keep coming to the man who's going to jam on stage. It's like a boom. Down over the 1, 2, 3, 4, 5, 6, 7, and 8 person of God is Nash Kaplan, the man who's going to jam over 8 person. Oh, come on, dance to what to Nash. The man who's going to jam over 8. Big up to the Nash Kaplan, the man who's going to
Silencio, by the snake and the leopard. I dance to control anxieties. And let's go, when it comes to be an Oscar banana. Follow the command. Get out of the door, get it again. Let's go. What is in the holdings? Let's make this ball again, guys. Can you please switch off your flashlight and let us go? They just can't exist. They focus. Is gonna jump over the ring. Let's go, baby, let's up to the man. We're gonna jump over the ring. Come on, let's go. And this man. আমরা সব দেখে টেকে নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম। It was just amazing. এত সুন্দর ছিল, মানে ভাষাহীন। সিরিয়াসলি এইসব তো দেখতে পাওয়া মানে ভাবার বাইরে, কী করে এইসব করে বোঝা যায় না। তো খুবই ভাল লেগেছে পুরো আজকের যে সারাদিনের আমাদের আইটেনারিতে যা যা ছিল। এই টিপটাও ইভেন ওরাই পড়িয়েছে। বেসিক্যালি ওই যে সামনে ঠাকুরকে ওরা শিবকে পুজো করছিল, তো করে এই সব কিছু করছিল। তো লাস্টে ওই জন্য এই টিপ ওরাও পড়েছে আর সকলকে পড়িয়ে দিয়েছে। তো এনিওয়ে আজকে ভিডিও এখানেই থাক, বাকি এন্ড। কালকে আমাদের আর একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্সের ডে হতে চলেছে। পাহাড় হলো, এবারে জল হবে, পাহাড় জল একদম। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই। বাই বাই।